আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি পেনসিলভেনিয়াতে। ওটা হচ্ছে 1829 সালের একটা ট্রেনে চড়ার জন্য। ওটা অনেক ফেমাস, ওটা ওখানে অনেকে চড়তে যায়। আমরা যাচ্ছি ইনশাল্লাহ আজকে। এটা নিউ ইয়র্কের ব্রুকলিন থেকে যাইতে প্রায় 2.5 ঘন্টা 3 ঘন্টা লাগে। তো এটা হচ্ছে হোয়াইট স্টোন ব্রিজ। আমরা এখন কুইন্স থেকে ব্রঞ্চে যাচ্ছি। আর যাওয়ার সময় আপনাদেরকে আমি, এখন আমাদের এখানে শরৎকাল চলতেছে, মানে ওটার সৌন্দর্যগুলো আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। এটা হোয়াইট স্টোন ব্রিজ। আমরা এখন ব্রিজ থেকে নামতেছি। ব্রিজ থেকে নামে আমরা এখন ব্রঞ্চের উপর দিয়ে যাব। এটা হচ্ছে মারিও কোমো ব্রিজ। এই ব্রিজটার রাত্রেবেলা অনেক সুন্দর দেখায়। আমি চেষ্টা করব আসার সময় আপনাদেরকে এই ব্রিজের ভিউটা দেখানোর জন্য। এই ব্রিজটা অনেক বড়। এই ব্রিজের উপর থেকে দুই পাশের পাহাড়গুলো অনেক সুন্দর দেখা যায়। এটা হচ্ছে আপ স্টেট নিউ ইয়র্ক। এটা পেনসিলভেনিয়া যাওয়ার সময় রাস্তার দুই পাশে গাছের পাতাগুলোর কালার দেখতে অসম্ভব সুন্দর লাগে। কয়দিন পরে এই পাতাগুলো সবগুলো পড়ে যাবে, পরে শুধু গাছগুলো ঠায় দাঁড়ায় থাকবে। এই গাছের পাতা সৌন্দর্যগুলো আপনি ক্যামেরা থেকে আপনি নিজের চোখে দেখলে আরো অনেক সুন্দর লাগে এগুলো দেখতে। যত দূর যাবেন শুধু বিভিন্ন কালারফুল গাছ দেখতে পাবেন। এটা হচ্ছে পেনসিলভেনিয়ার মধ্যে। আমরা যখন পেনসিলভেনিয়া ঢুকি তখন ওখানে একটা লেক,
আমরা রাস্তার পাশে দিয়ে যাওয়ার সময় দেখছিলাম, তো কানাই থামাই লেকটাকে একটু দেখালাম আপনাদেরকে। তো আমরা এখন পেনসিলভানিয়া পৌঁছাইছি। এটা হচ্ছে ট্রেনে ওঠার টিকিট। এটা বড়দের জন্য $25 আর বাচ্চাদের জন্য হচ্ছে $20। এটা ট্রেনের ভিতরে। ট্রেনে আপনাদেরকে 1.5 ঘন্টা ওরা 1.5 ঘন্টা ওরা পাহাড়ের মাঝখানে ট্রেন দিয়ে আপনাদেরকে সব সৌন্দর্যগুলো দেখাবে। ওই ট্রেনে চড়ার সময় আপনারা হরিণ দেখতে পাবেন, অনেক সুন্দর সুন্দর গাছ, কালারফুল জিনিস দেখতে পাবেন। আর যেখান থেকে উঠাবে ওইখান থেকে আবার ওইখানে আপনাদেরকে আবার ড্রপ করবে। 1.5 ঘন্টা জার্নিটা অনেক মজার ছিল, বিশেষ করে বাচ্চারা অনেক এনজয় করছে। এটা হচ্ছে 1829 সালের ট্রেন, যা ডিজেল চালিত ইঞ্জিনে চলে এখনো। আর আমরা যে জায়গাটা থেকে ট্রেনে উঠছি ওই জায়গাটাকে বলে আমেরিকার ট্রেনের জন্মস্থান বলা হয় আর কি ওই জায়গাটা। ওখানে আপনারা যারা যাবেন ওখানে 30-40 কিলোমিটারের মধ্যে কোনো মানে হালাল রেস্টুরেন্ট বা হালাল ফুড কোনো কিছু নাই। তো আপনারা যাওয়ার সময় বাসা থেকে কিছু খাওয়া দাওয়া নিয়ে যাবেন। আর আমি ভিডিও ডেসক্রিপশানে ওই জায়গাটার অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে ট্রেনের ভিতরে। অনেক মানুষ হয় ট্রেনের মধ্যে, একটা সিটও খালি পাওয়া যায় না। আপনি অনলাইনে টিকিট করে গেলে সবচেয়ে বেটার, কারণ ওইখানে গেলে টিকিট পাওয়াটা অনেক টাফ। এটা হচ্ছে আমরা আসার সময়, এটা হচ্ছে মারিয়া ক্রোমো ব্রিজ। এক পাশে অনেক সুন্দর সূর্য দেখা যাচ্ছে। অনেক দূর থেকে ব্রিজের লাইটিংগুলো দেখা যায়, অনেক সুন্দর। এটা ক্যামেরাতে যতটা সুন্দর আসে বাস্তবে অনেক সুন্দর।
বড় ব্রিজ। এই ব্রিজটা দুই পাশে দুইটা মাউন্টেনকে একসাথ করছে। এটা হচ্ছে আমরা এখন হোয়াইট স্টোন ব্রিজে উঠতেছি। কালকে অনেক ট্রাফিক ছিল। আমরা যখন আসতেছিলাম প্রায় আমাদের অলমোস্ট 4 ঘন্টার মতো লাগছে। প্রচুর ট্রাফিক ছিল, শনিবার ছিল, এই জন্য অনেক ট্রাফিক ছিল। ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করবেন অ্যান্ড আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। অনেক ট্রাফিক ছিল ব্রিজের উপরে। এটা লেফট সাইডে ম্যানহাটন। এটা ক্যামেরাতে অতটা ক্লিয়ার আসে নাই। ম্যানহাটনের বড় বড় বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। আমি ডিসক্রিপশানে আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দেব, কীভাবে আপনারা নিউ ইয়র্ক থেকে পেনসিলভেনিয়া যাবেন এবং কীভাবে ট্রেনে উঠবেন ডিসক্রিপশানে আমি লিখে দেব। অনেক ট্রাফিক, কারণ এই ব্রিজের উপরে অলমোস্ট হাফ অ্যান আওয়ারের মতো থাকতে হয়েছে। আমার ভিডিওর মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।